আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটা ডোল বক্স। এই ডোল বক্সটা চলে না, তো গ্যারগারায় লাইনটা লাগান। এই যে দেখতে পাচ্ছেন এখানে কোনো লাইনও শো করে না, তো এখানে কোনো নয়েজও আসে না। খুললেন, লাইন খুললেন। তো এখন আমরা খুললে দেখি কি সমস্যা। তো আমরা কি সমস্যা আছে না আছে সব অ্যাকুরেট করে ঠিক করে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আগের বোর্ডটা নাই, তো এখন আগলা এই বোর্ডটা লাগাইছে। এই বোর্ডটা এই বোর্ডটা দিয়া 8 ইঞ্চি স্পিকার কিংবা সর্বোচ্চ 10 ইঞ্চি স্পিকার পর্যন্ত ভালো চলবে। আর এই বোর্ডটা দিয়ে 8 ইঞ্চি স্পিকার চললে ভালো বেস্ট চলবে, কিন্তু এই স্পিকারটা ততটা ভালো চলবে না, একটু গ্যারগ্যারাইতে চাইব। তো দেখতে পাচ্ছেন আর ভিতরে আর কিছু নাই। তো এই যে দেখতে পাচ্ছি এটা হইলো স্পিকারের তারটা। আমরা স্পিকারটা আগে একটু টেস্ট করে নিই স্পিকারটা ঠিক আছে কিনা। তো দেখতে পাচ্ছেন তো এটা হইলো একটা স্পিকার। দেখতে পাচ্ছেন স্পিকারটা ঠিক আছে, স্পিকারটা ঠিক আছে। এখন এই বোর্ড এটা লাগাই না, এটা বাদ দিয়ে আমরা ভালো একটা বোর্ড লাগাই দিই 1 ভলিউম। তো এটা হইলো এই একটা ভলিউমের তার, 3টা তার একটা ভলিউমের। তো আমরা ভলিউমটার তারটা এখান থেকে বোর্ড থেকে ডিসকানেক্ট করে নিতেছি। তো এটা বাদ দিয়ে দিলাম। এই বোর্ডটা বাদ দিয়ে দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে একটা বোর্ড লাগাবো। এই বোর্ডটা লাগাই দেবো। এই বোর্ডটা থেকে আগে এই ভলিউমটা ডিসকানেক্ট করে নিতে হইব, কারণ এখানে ভলিউম আছে, তো আর এই ভলিউমটার দরকার নাই। তো দেখতে পাচ্ছেন বোর্ডটা আলাদা করে নিছি। এখন বোর্ডটা এই হিটসিনটা লাগাই দেবো, যা আইসিটা বেশি গরম যে না হয় এই জন্য। এখানে সব কমপ্লিট। এখন বোর্ডটার এখান দিয়া ঢুকবে 12 ভোল্ট ব্যাটারির লাইন। এই যে দেখতে পাচ্ছেন এই দুইটা তার হইলো 12 ভোল্টের লাইন। এই দুইটা তার হইলো ব্যাটারির লাইনের 12 ভোল্টের লাইন। তো আমরা এখানে 12 ভোল্টের লাইনটা আগে লাগাই দেই। এই জায়গায় হইব কালো, আর এই জায়গায় হইব লাল। এটা হইলো হেডফোনের লাইনের নেগেটিভটা বোর্ডের নেগেটিভে লাগিয়ে দিলাম। আর এই দুইটা আছে ভলিউমের টোন। তো যদি এই সাইড দিয়ে দুইটা স্পিকার বাজান তাহলে এই লাইনে লাগাইতে হবো এটা তার এটা। আর যদি এই সাইডের স্পিকার বাজান তাহলে যদি
যদি এই সাইডের স্পিকার বাজান তাহলে এই জায়গায় লাগাইতো, এই জায়গায় একটা আর এই জায়গায় একটা হেডফোনের লাইন। আর যদি এই সাইডের বাজান তাহলে এই জায়গায় একটা, এই জায়গায় একটা। তো এই জন্য আমি এই সাইডেরটা লাগাই নেই। তো এখন এই সাইডের স্পিকার চলবো, স্পিকারের লাইনটাও লাগাই নেই। তো দেখতে পাচ্ছেন এখানে স্পিকারের লাইনটাও লাগান শেষ, আর ভলিউমের লাইনটাও লাগান শেষ, ব্যাটারি লাইনের 12 ভোল্টের লাইন লাগান শেষ। এখন টেস্ট করে দেখি ব্যাটারি লাইন লাগা। তো দেখতে পাচ্ছেন, তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।